হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বাহারি আহার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজ আপনাদেরকে খুবই কমন একটি পিঠা তৈরি করে দেখাবো। আমি খেজুরের গুড় দিয়ে পিঠাটি তৈরি করেছি। আপনারা চাইলে আখের গুঁড়ো ইউজ করতে পারেন। অনেকেই বলে থাকেন তাদের পিঠা নাকি ফোলে না, সফট হয় না, কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে আশা করছি আপনাদের এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। তাহলে চলেন শুরু করা যাক। খেজুরের গুড়ের পাকান পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। আমার কাছে খেজুরের গুড়ের পাটালি ছিল। এখন আমি এটাকে তরল করে নিব। আমি পাটালিটা ছোট ছোট অংশে ভাগ করে নিয়েছি। এখন এটাকে 1 কাপ পানির মিশ্রণে তরল করে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি এটাকে গলিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এতে 2 কাপ চালের আটা ও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি বাজারের কেনা চালের গুঁড়াই ব্যবহার করেছি। এরপর নিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি আটা আর ময়দাটাকে ভালোমতো মাখিয়ে নিচ্ছি। গুড় যখন সহনীয় তাপমাত্রায় পৌঁছাবে তখন আমি এটাকে আটা আর ময়দার সাথে মিক্স করে নিব। পারফেক্টলি ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে 1 গ্লাস পানি নিয়ে নিয়েছি। পানিটা উষ্ণ গরম হবে, আঙুল সহ্য করতে পারে এমন। আমি একবারে সব পানি মিক্স করব না, আমি অল্প করে পানি মিক্স করব আর ব্যাটারটির সাথে ভালো করে মাখিয়ে নিব। পারফেক্ট কনসিস্টেন্সিটা আসা পর্যন্ত আমি ওয়েট করব। ততক্ষণ আমি গুড় আর পানি ভালো করে মিক্স করতে থাকব। দেখুন ব্যাটারটি প্রায় তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা চেক করে দিচ্ছি। বুঝতেই পারছেন এর ঘনত্বটা কিরকম হবে। আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। পিঠাটি ভাসানো তেলে ভাজতে হবে, এজন্য যতটুকু তেল প্রয়োজন আমি ততটুকু তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি এভাবে গোল করে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। ব্যাটারটি যদি ঠিকমতো তৈরি করা হয় তাহলে পিঠা আপনা আপনি ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আমার এই পিঠাটি কি সুন্দর ফুলে গিয়েছে। কিছুক্ষণ ডুবো তেলে ভাজার পর কালারটা একটু ব্রাউন হলে আমি এটাকে পাত্রে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি ব্যাটারটি দিয়েও পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবেই খুব সহজেই তৈরি হয়ে গেল খেজুরের গুড়ের তেলের পিঠা। আপনারা চাইলেই ঝটপট নাস্তার আইটেমে এই তেলের পিঠাটি রাখতে পারেন। খুবই কম সময়ের মধ্যে আপনারা এই মচমচে মজাদার পিঠাটি তৈরি করে ফেলতে পারেন। তো এটাই ছিল আজকের রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আরও এমন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।